আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই আছি। তো আমরা সুনামগঞ্জ যাইতেছি। সুনামগঞ্জের অপরূপ দৃশ্য দেখতে অনেক সুন্দর। আপনারা দেখেন গ্রামের দৃশ্য অনেক সুন্দর। আমরা প্রাইভেট কারে বসে আমরা যাইতেছি, সেই জন্য আমরা ভিডিও প্রাইভেট কারে বসে করতেছি। অবশ্য রাস্তার দৃশ্যগুলো এবং সাইডের দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে।